আল্লাহ তাআলা এইসব পাখিদের এমন আওয়াজ দিয়েছেন যেটা আপনাকে অবাক করে দেবে। নাম্বার 1, হর্ন স্ক্রিমার। এটার আওয়াজ শুনে আপনার মনে হবে যেন কোনো গাধা জোরে জোরে চিল্লাচ্ছে। নাম্বার 2, ব্ল্যাক কলার্ড স্টারলিং। এই পাখিটার আওয়াজ এমন যেন কোনো ছোট বাচ্চা জোরে জোরে কান্না করছে। নাম্বার 3, লায়ার বার্ড। এই পাখিটা তো ভাইরে ভাই, নকল করার ওস্তাদ। গাড়ির হর্ন, ক্যামেরার ক্লিক, অন্য কোনো পাখির আওয়াজ সবকিছুই নকল করতে পারে। নাম্বার 4, অস্ট্রেলিয়ান বাস্টার্ড। এই পাখিটার আওয়াজ এতটাই গভীর এবং ভারী হয় যে শুনে মনে হয় যেন কোনো সিংহ গর্জন করছে। নিঃসন্দেহে আল্লাহ তাআলাই উত্তম সৃষ্টিকারী।